আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্মরণিকা রান্নাঘর। আজ আমরা মুরগির মাংসের দো পেঁয়াজা করে দেখাবো। এখানে আমার 500 গ্রাম মুরগির মাংস আছে। এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু দো পেঁয়াজা করব এরকম সাইজ করে কেটে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ, 1.5 চা চামচ আদা রসুন বাটা, আধা কাপ পরিমাণ তেল, 1 চামচ পরিমাণ লবণ, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনা গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, 3টা এলাচ আর 1 ফালি দারচিনি। এখন চলুন আমরা রান্নাটা শুরু করি। ভিউয়ার্স, আমরা চুলায় কড়াইটা দিয়ে দিয়েছি, তেলটা এখন দিয়ে দিলাম। এর মধ্যে মাংসটা আমরা দিয়ে দিব। আমরা যেহেতু দো পেঁয়াজা করব সেজন্য পেঁয়াজটা আমরা পরে দিব, বাকি মশলাগুলো আমরা আগে দিয়ে দিব। আদা রসুন বাটা, বাকি এখানে যা যা আছে তা আমরা দিয়ে দিব একবারে। খুব কম সময়ের মধ্যে ঝটপট হয়ে যাবে দো পেঁয়াজাটা। এখন আমরা একটু নাড়াচাড়া দিই। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ এটা কষাই নিব, যেভাবে। দিয়ে আমরা হালকা করে একটু ঢেকে দিব। আমরা ফিরছি 5 মিনিট পর। আমরা 5 মিনিট পরে ফিরলাম, দেখি কি অবস্থা। মাংসটা থেকে পানি ছেড়েছে, এই পানিটা দিয়ে আমরা মাংসটা কষায় নিব। চুলার জালটা একটু কমায় রাখছিলাম, চুলার জালটা এখন একটু বাড়ায় দিব। দিয়ে এই পানিটা দিয়ে মাংসটা আমরা কষায় নিব। মাংসটা কষানো হয়ে গেলে পারে, এই পানিটা কমে গেলে পারে আমরা আর সামান্য একটু পানি দিয়ে মাংসটা তারপরে ভাজা ভাজা করব। এভাবে নাড়াচাড়া দিয়ে আমরা একটু মাংসটা এই পানিটা শুকাই নিব, একটু কষা কষা হবে। মাংসটা আমাদের কষানো হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজটা দিয়ে দিব। এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমরা একটু নাড়াচাড়া দিব, দিয়ে তারপর সামান্য একটু পানি দিব। পেঁয়াজটা আমরা একটু মশলা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু সাদা সাদা থাকবে, একটু আস্তে আস্তে থাকবে, দেখতে ভালো লাগবে, এই জন্য পেঁয়াজটা পরে দেওয়া। এই যে আমরা এইভাবে মাখাই নিলাম, দিয়ে পেঁয়াজটা একটু কষাবো। এখন আমরা চুলাটা একটু বাড়িয়ে দিয়ে একটু ঢেকে দিব। 2 মিনিট পর আবার আমরা ফিরব। 2 মিনিট পরে ফিরলাম। আমরা এখন এটার মধ্যে সামান্য একটু পানি দিব, দিয়ে ঢেকে দিব নাড়াচাড়া দিয়ে। দিয়ে তারপর আমরা মাংসটা ভাজা ভাজা করে ফেলব। খুবই সামান্য পানি দিব আমরা, ব্যাস। এখন আমরা এটা নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, পানিটা টেনে নেবে, তারপর আমরা মাংসটা ভাজা ভাজা করে ফেলব। ফিরছি কিছুক্ষণ পরে। ভিউয়ার্স, মাংসটা আমাদের ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমরা কাঁচামরিচগুলি দিয়ে দিব, দিয়ে আর সামান্য একটু নাড়াচাড়া দিয়ে আমরা এটা পরিবেশন করব। খুব কম সময়ের মধ্যে একটা মজাদার একটা রেসিপি আপনারা বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন বেশ ভালো লাগবে। এটা একটু নাড়াচাড়া দিচ্ছি, তারপরে আমরা এটা পরিবেশন করব। ভিউয়ার্স, হয়ে গেল আমাদের মুরগির মাংসের দো পেঁয়াজা। দেখুন কত চমৎকার লাগছে। খুব কম সময়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।